আসসালামু আলাইকুম। ডিএস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি চুল শুকানোর মেশিন। এটি সমস্যা হচ্ছে, এটি ভিতরে হিট হয় কিন্তু মোটর যেটি আছে সেটি ঘুরে না। তো এটি কি সমস্যা দেখবো খুলে। এটি দেখতে পাচ্ছেন ভিতরে একটি ইন্ডিকেটর জ্বলতেছে। তো এটির সমস্যা হচ্ছে ভিতরে একটি মোটর আছে, যেটি ফ্যান আছে, ওটি ঘুরতেছে না। তো এটি হিটের কোনো সমস্যা নেই, হিট হচ্ছে, তবে হিটটা বাহিরে বের করতেছে না, মানে ফ্যানের মাধ্যমে এই হিটটা বের হয়। তো সেটা মোটরটা কেন চলতেছে না সেটি দেখব। তো পুরো প্রসেসটি দেখতে থাকুন। তো মেশিনটি খুলে নিলাম, এখন দেখবো সমস্যাটি কোথায়। তো এই অবস্থায় একটু আপনাদেরকে লাইন দিয়ে দেখাই, আসলে এখন বুঝতে পারবেন ঘুরে কিনা। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটি কিন্তু জ্বলতেছে কিন্তু মোটরটি ঘুরতেছে না, তার মানে এটি কয়েলের সমস্যা আছে। তো দেখতে পাচ্ছেন হিট কিন্তু হচ্ছে, মোটরটি ঘুরতেছে না। তো আশা করি এই ভিডিওটি দেখলে আপনি এই কাজটি বাসায় করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এখন যেহেতু কয়েলের সমস্যা, সেটি আগে তুলে নেব। তুলে মিটার দিয়ে চেক করব কোথায় লাইনটি সমস্যা হচ্ছে। তো এই কয়েলগুলো সাধারণত বেশিরভাগ পুড়ে না, কয়েলের লাইনগুলো কেটে যায়, রিপেয়ারিং করলে কিন্তু কাজ চলে যায়। তো দেখুন কয়েলটি খুলে নিলাম, এখন কানেকশনগুলো খুলে নেব। খোলার পর এখন কয়েলটি চেক করব মিটার দিয়ে। এটি যদি নষ্ট হয় মিটারে শো হবে না, দেখি মিটারে শো হয় কিনা। তো মিটারটি 10 এমসে দিয়ে রাখলাম, শো যেখানে ওঠে। তো এটাকে চেক করলে বুঝতে পারবেন। পাচ্ছেন কোনো শো কিন্তু পাচ্ছি না, মিটারে কোনো রেসপন্স নাই। তার মানে কয়েলটি কোথাও কেটে গেছে। কোথায় কাটছে সেটি বের করব। তো সেটি বের করার জন্য আপনারা আগে ভালোভাবে একটু খেয়াল করে দেখবেন কোথাও জং ধরছে কিনা। আমার এই সাইডটি একটু সন্দেহজনক লাগতেছে, তো এই সাইডটি আগে একটু খুলে নেব। এই সাইডটি খোলার পর দেখব সমস্যা কোথাও আছে কিনা। তো দেখতে পাচ্ছেন কানেকশনটি খোলার পরে কিন্তু লাইনটি বের হয়ে চলে আসলো। এটি হচ্ছে একটি কার্বনের লাইন। তো এটি একটি ভিতর থেকে কয়েলের কানেকশন থেকে কিন্তু ছুটে চলে আসছে। তো এটা ভেতর থেকে যেহেতু বের হয়ে আসছে, এটার একটা কানেকশন তো অবশ্যই আছে, সেটি বের করব। তো কানেকশনটি আমি বের করার পর ভিডিওতে আবার ফিরে আসতেছি। তো অবশেষে কানেকশনটি পেয়ে গেলাম। এটি এখন ইয়েলো তারটির সাথে জুড়ে দেব। তারটি কিন্তু জুড়ে দিলাম, দেখতে পাচ্ছেন জ্বালা দিয়ে দিচ্ছি। তো এটি এখন ট্যাপ দিয়ে সুন্দর করে আগের মতো ঠিক লক করে দেব, যাতে তারটি আবার ছুটে না যায় পরবর্তীতে। তো
এখন লাইনটি জুড়ে দেওয়ার পর মিটার দিয়ে চেক করে দেখব। দেখতে পাচ্ছেন মিটারে কিন্তু শুরু দেখাচ্ছে, তার মানে কয়েলটি এখন ওকে আছে। তো এখন লকটাই দিয়ে সুন্দর করে আগের মতোই আটকে দেব। দেখতে পাচ্ছেন কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন ভিতরে মোটরটি কিন্তু ঘুরতেছে।